আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আপনাদের মাঝে আলবাহার ফার্মেসির পক্ষ থেকে নতুন একটি ওষুধ সম্বন্ধে কিছু তথ্য শেয়ার করার জন্য। আজকে আলোচনা করব অতি জরুরি এবং প্রত্যেক মানুষই যখন কাশ, ঠান্ডা, অ্যালার্জি সমস্যা হয় তারা এসে যে ভাই একটা সিরাপ দেন, আমার কফ, আমার কাশ বন্ধ হচ্ছে না। তো এইরকম একটি উপকারী সিরাপ নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। তা হচ্ছে তুস্কা প্লাস। তুস্কা প্লাস স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ওষুধ এবং বাজারে বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের বিভিন্ন কাজে ব্যবহৃত বিভিন্ন ওষুধ থাকে, কিন্তু সাধারণত রোগীরা এই বিষয়টা জানে না যে সব কাশের ওষুধ এক নয় এবং বিভিন্ন লক্ষণ এবং ধরন অনুসারে, রোগের ধরন অনুসারে এই সিরাপগুলি ডাক্তাররা দিয়ে থাকেন। সেক্ষেত্রে আজকে তুস্কা প্লাস সম্বন্ধে আপনাদেরকে কিছু তথ্য শেয়ার করার চেষ্টা করব। তুস্কা প্লাস সাধারণত স্পেকট্রাল গ্রুপের একটি ওষুধ, যার মধ্যে 3 ধরনের উপাদান থাকে। 3 ধরনের উপাদানের মধ্যে আছে গুয়াইফেনাসিন এবং লিবোমেন্থল এবং ডিফেনহাইড্রোমিনের মতো শক্তিশালী উপাদান। এই 3টি উপাদানই বিভিন্ন সময়ে বিভিন্ন ক্ষেত্রে ব্যবহৃত হয়, সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো আগে জেনে নেই স্পেকট্রেন্ট, যা সাধারণত ঠান্ডা বা অ্যালার্জি দ্বারা সৃষ্ট বুকের সংকোচন এবং কফের কারণে ব্যবহৃত যে সকল সমস্যা হয় সেই সকল সমস্যার ক্ষেত্রে এটি অধিক কার্যকরী। একজন কপোদর্ক শূন্য হওয়া, এটি আপনার গলা এবং বুকের সংকোচনের দ্বারা কাজ করে, এটি কাশি থেকে সহজ করে তোলে এবং আপনার মুখ দিয়ে এই সিরাপটি আপনাকে কফ বের করতে সাহায্য করে। স্পেকট্রাল হলো এমন একটি ওষুধ যা আপনি ভেজা কাশি বা যা স্লেমা উৎপাদন করে, অর্থাৎ অনেকের কাছে আছে শুষ্ক, অনেকের কাছে আছে একটু ঘাড়ো ভেজা কাশি বলা হয়, যার মধ্যে কফ থাকে। সেই সকল কাশির ক্ষেত্রে এই ওষুধটা অনেক কার্যকরী, কারণ এই ওষুধে যে উপাদানগুলি আছে তার মধ্যে যা কফটা উৎপাদন হয় সেই কফটাকে নরম করে এবং মুখ দিয়ে বাহির করে ফেলে এই উপাদানগুলি। তাছাড়া এই সিরাপটা বুকে জমাট থাকা যেই স্লেমা বা কফ থাকে, এই কফগুলোকে নরম করে এবং গলিয়ে বাহির করার চেষ্টা করে এবং তা আস্তে আস্তে আলগা করে দেয়। অর্থাৎ আপনার যেই ঝিল্লির মধ্যে থাকে, ফুসফুসের মধ্যে লেগে থাকে যে কফগুলি, সেই কফগুলিকে আপনি আলাদা করে বাহির করাতে সহায়তা করে। বিশেষ সতর্কবার্তা হচ্ছে আপনার কাশির সর্বোত্তম চিকিৎসা নির্ভর করে আপনার কাশির ধরন অনুসারে। অর্থাৎ আপনি যদি আপনার কাশির ধরনটা বুঝতে পারেন এবং ডাক্তারদের কাছে আপনাদের যে ডাক্তারের ধরন, কাশির যে ধরনটা তা আপনারা বুঝিয়ে তুলতে পারেন এবং ডাক্তাররা যদি এই বিষয়টা বুঝে যে ওনার কাশিটা হচ্ছে এরকম, সেক্ষেত্রে আপনাকে সঠিক চিকিৎসা দিতে সহজ হবে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই ডাক্তারের কাছে আপনাদের যেই লক্ষণগুলা থাকে এই লক্ষণগুলা তাদেরকে বলবেন। সেক্ষেত্রে আজকে আলোচনা করব এই যে তুস্কা প্লাসের স্পেকট্রেন্ট গ্রুপের যে 3টি উপাদান থাকে তা নিয়ে। তা হচ্ছে গুয়াইফেনামিনসিন, যা হলো একটি মৌখিক ক্ষরকারী এবং যা সাধারণ সর্দি, অ্যালার্জি বা উপরের শ্বাসযন্ত্রের সংক্রমণের কাশির চিকিৎসায় ব্যবহৃত হয়। অর্থাৎ এটি কাশির জন্য সবচেয়ে সহজলভ্য ওভার দ্য কাউন্টার ওটিসি ড্রাগ। ওষুধটি শ্বাসনালীতে স্লেমা পাতলা করে এবং আলগা করে, ভিড় দূর করে এবং শ্বাস প্রশ্বাসে সহযোগিতা করে। অর্থাৎ এই যে এই ওষুধটির মধ্যে যে উপাদান আছে এর মধ্যে গুয়াইফেনাসিন যেই উপাদানটি, তা হচ্ছে আপনার শরীরের শ্বাসনালীতে যেই কফগুলি থাকে তাকে পাতলা করবে এবং আলাদা করবে এবং তার যেই ভিড় থাকে এবং জমাট বাঁধা থাকে তা থেকে শ্বাস প্রশ্বাসটাকে ক্লিয়ার করবে। ভেজা কাশি বা উৎপাদনশীল কাশির চিকিৎসায় এটি অনেক কার্যকরী। সাধারণ সর্দি, সংক্রমণ এবং অ্যালার্জির কারণে সৃষ্ট কাশি থেকেও মুক্তি দেয়। বুকে জমাট বাঁধা উপশম করে এবং স্লেমা বের করে সহজ করে। ব্রঙ্কাইটিস এবং অন্যান্য শ্বাস প্রশ্বাসের অসুস্থতায় এটি অনেক কার্যকরী। দ্বিতীয় নাম্বার আছে লিবোমেন্থল। লিবোমেন্থল হচ্ছে প্রধান উপাদান হচ্ছে পুদিনার নির্যাসে তৈরি। এই লিবোমেন্থলের কাজ হচ্ছে
আপনার গলা এবং শ্বাস প্রশ্বাসকে শীতল রাখে এবং শ্বাস প্রশ্বাসে সহজ করে এবং বাধা উপশম করে, যে সকল ফ্লেমার কারণে তা থেকে দূর করা এবং সঠিকভাবে শ্বাস প্রশ্বাসের কার্যকারিতাকে ঠিক রাখা। এবং পুদিনা ফর্মুলা যেই উপাদান আছে তা হচ্ছে ইনফ্লামেশন বা প্রদাহ থেকে রক্ষা করে। তার মধ্যে আরেকটি উপাদান হচ্ছে ডিফেনহাইড্রোমিনের ব্যবহার। ডিফেনহাইড্রোমিনের ব্যবহারের ফলে এটি সাধারণ যেই ফ্লু থাকে, সাধারণ সর্দি কাশির সাথে সম্পর্কিত লক্ষণগুলি যেমন হাঁচি এবং নাক দিয়ে পানি পড়া উপশম করে। অসুস্থতার কারণে বিভিন্ন কাশের হতে হতে অনেক সময় বমির ভাব হয় এবং বমি হয়। এই উপাদানের জন্য ডিফেনহাইড্রোমিনের ব্যবহার এর মধ্যে করা হয়েছে, যার কারণে বমির ভাব কমে যাবে এবং হাঁচি নাক দিয়ে পানি পড়ার যে প্রবণতা, অ্যালার্জিজনিত সমস্যা থাকে তা থেকে রেহাই পাবে। তো ভিউয়ার্স, আপনারা আজকে বুঝতে পারলেন যে তুস্কা প্লাস এক্সপেক্টোরেন্ট গ্রুপের মধ্যে তুস্কা প্লাস যেই 3টি উপাদান থাকে তার মধ্যে 3টাই অনেক কার্যকরী। তো আপনাদের যদি এরকম সমস্যা হয় যে আপনাদের কাশ, ভিজা কাশ, কফ আছে এবং অ্যালার্জির কারণে নাক দিয়ে পানি পড়ে এবং সর্দি হাঁচিও আসে, সেই ক্ষেত্রে আপনারা এবং শ্বাস প্রশ্বাস পরিষ্কার রাখতে এই সিরাপটি ব্যবহার করতে পারেন। এবং এই সিরাপটি অনেক সহজলভ্য। স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের অন্যান্য ওষুধের চেয়ে দামও অনেক ভালো, 85 টাকা এমআরপি। আপনারা চাইলে এই ওষুধটি রেজিস্টার্ড ডাক্তার দ্বারা অবশ্যই ব্যবহার করতে পারবেন এবং এই সিরাপটি অবশ্যই বড়দের জন্য গ্রহণযোগ্য। তাছাড়া রেজিস্টার্ড ডাক্তার পরামর্শ অনুযায়ী অবশ্যই সকল ওষুধ সেবন করবেন। তো আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।